আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো তেঁতুল, পাকা তেঁতুল। তেঁতুল খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। আজ আমি তেঁতুল খাওয়া সম্পর্কে বিশেষ আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। তেঁতুল আমাদের দেশের বসন্তকালের টক জাতীয় ফল হলেও সারা বছর পাওয়া যায়। অনেকের ধারণা তেঁতুল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তেঁতুল খেলে রক্ত পানি হয়। এ ধারণা সম্পূর্ণরূপে ভুল। বরং তেঁতুলে রয়েছে প্রচুর পুষ্টি ও ভেষজ গুণ। তেঁতুল দেহে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগীদের জন্য খুবই উপকারী। তেঁতুল দিয়ে কবিরাজি আয়ুর্বেদিক ঔষধ তৈরি হয়। পাকা তেঁতুলে মোট খনিজ পদার্থ সব ফলের চেয়ে অনেক বেশি। তেঁতুল খাদ্য শক্তির পরিমাণ নারিকেল ও খেজুর ছাড়া সব ফলের চেয়ে অনেক বেশি। তেঁতুলে ক্যালসিয়ামের পরিমাণ সব ফলের চেয়ে 5 থেকে 10 গুণ বেশি আছে। অন্যান্য পুষ্টি উপাদান স্বাভাবিক পরিমাণে আছে। তেঁতুল যেসব রোগের জন্য উপকারী তা হলো স্ক্যাবি রোগ, কোষ্ঠবদ্ধতা, শরীর জ্বালাপোড়া করা প্রভৃতি রোগে তেঁতুলের শরবত খুবই উপকারী। তেঁতুল রক্তের কোলেস্টেরল কমায়, মেদভুঁড়ি কমায় ও পেটে গ্যাস হলে তেঁতুলের শরবত খেলে ভালো হয়। তেঁতুল খেলে কোনো ক্ষতি হয় না, তবে বেশি খেলে রক্তের চাপ কমে যেতে পারে। পাকা তেঁতুলে পুষ্টির উপাদান: জলীয় অংশ 20.9 গ্রাম, মোট খনিজ পদার্থ 2.9 গ্রাম, আঁশ আছে 5 থেকে 6 গ্রাম, খাদ্য শক্তি 283 কিলোক্যালোরি, আমিষ আছে 3.11 গ্রাম, চর্বি 0.10 গ্রাম, শতকরা 66 গ্রাম, ক্যালসিয়াম 177 মিলিগ্রাম, আয়রন 10.9 মিলিগ্রাম, ক্যারোটিন 60 মাইক্রোগ্রাম, ভিটামিন বি1 0.01 মিলিগ্রাম, ভিটামিন বি 0.7 মিলিগ্রাম, ভিটামিন সি 3.6 মিলিগ্রাম। উপরোক্ত তথ্য থেকে জানা যায় পাকা তেঁতুল সবচেয়ে বেশি পুষ্টি সমৃদ্ধ। তবে এই পুষ্টিমান তেঁতুলের উপাদানের স্থান, জাত ও জলবায়ুর পরিবর্তনের জন্য কিছুটা পরিবর্তন হতে পারে। আরও রয়েছে পাকা তেঁতুল কফ ও বায়ুনাশক, খিদে বাড়ায় ও উষ্ণতা হয়। তেঁতুল গাছের ছাল, ফুল, পাতা ও বীজ সবই ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। তেঁতুল বীজের শাঁস পুরনো পেটের অসুখে খুবই গুরুত্বপূর্ণ উপকার করে। তেঁতুল পাতার রস কৃমিনাশক ও চৌকোটা সারায়। মুখে ঘা বা ক্ষত হলে পাকা তেঁতুলের জলে কুলকুচি করলে উপকার পাওয়া যায়। বুক ধড়ফড় করা, যাদের মাথা ঘোরা, রক্তের প্রকোপে তেঁতুল উপকারী। কাঁচা তেঁতুল বায়ুনাশক। কাঁচা তেঁতুল গরম করে আঘাত পাওয়া স্থানে প্রলেপ দিলে ব্যথা সারে। তেঁতুল গাছের শুকনো বাকলের প্রলেপ ক্ষতস্থানে লাগালে তা ভালো হয়। পুরনো তেঁতুল খেলে আমাশয়, কোষ্ঠবদ্ধতা ও পেট গরমে উপকার পাওয়া যায়। পুরনো তেঁতুল খেলে কাশি সারে, পাশাপাশি তেঁতুলের শরবত কোষ্ঠকাঠিন্য দূর করে। বন্ধুরা, ভিডিওটি লম্বা হচ্ছে, আমি আর লম্বা করব না। আজকে এই পর্যন্ত। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দেবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।